শিলং শহরকে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম এক নতুন পথের উদ্দেশ্যে। গন্তব্য চেরাপুঞ্জি। সহরা হাইওয়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা এগিয়ে চললাম, আর চারপাশে উন্মোচিত হতে লাগলো প্রকৃতির এক অপার সৌন্দর্য। নীল আকাশের নিচে ফ্রেশ এয়ার পরশ গায়ে মেখে যখন আমরা মকডক ডিম্পে ভ্যালি এসে দাঁড়ালাম, তখন মনে হলো এক স্বপ্ন রাজ্যে এসে পৌঁছেছি। এরপর আমরা ট্রেক করে নামতে শুরু করলাম শাহিদ সুমপুরি ডিম্পেপ ওয়াটারফলের দিকে। এই লুকোনো ঝর্ণাটি যেন প্রকৃতির এক গোপন উপহার। পরের ভিডিওতে থাকছে আমাদের পরবর্তী আকর্ষণীয় স্থান।